10 টাকা এই দেন। আনারস ভাই, দেশের বাড়ি কোথায় আপনার? দেশের বাড়ি কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ। এই ব্যবসা করার কতদিন হয়েছে? 3 বছর। 3 বছর। ডেলি কত বিক্রি করতে পারেন আপনি? 1500 2000। 15-2000 না? এর পূর্বে কী কাজ করতেন? এর আগে দুধ কোম্পানির মধ্যে এসআরএ চাকরি করছি। গার্মেন্টস না? না না, দুধ কোম্পানি। চলে যাবেন তো না? আর এক মিনিট দাঁড়া। না না, আমি যাবো না। ভিডিওগুলো শুট করা কঠিন হয়ে যায়। খাবার ডিসপ্লে ওকে। ভাই ক্যামেরাটা আমার দিয়ে ধরেন, ওটা মানে বলবো যে শেষ হয়ে গেছে, একটু কষ্ট করে। শেষ আপ